আসসালামু আলাইকুম বন্ধুরা। আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, সিজন চেঞ্জ হলে শিশুরা সহজেই ঠান্ডায় আক্রান্ত হয়। এখন চারদিকে বেশ শীত শীত আমেজ চলে এসেছে। আর এই সময়টাতে বেশিরভাগ শিশুরা ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে। আপনার ছোট সোনামণিটিও অসুস্থ হতে পারে। এটা স্বাভাবিক। এতে ঘাবড়ে যাবেন না। যথাযথ যত্ন আর পরিচর্যা করতে হবে শিশুদের। শিশুদের ঠান্ডা, সর্দি বা বুকে কফ জমে যাওয়ার বিষয়গুলোর প্রতিটি বাবা-মা এর ক্লিয়ারভাবে জানা উচিত। আর তাই আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বুকে সর্দি বসে যাওয়ার কারণ, লক্ষণ ও প্রতিকার ইত্যাদি নিয়ে। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়ায় শুরু করা যাক তাহলে। আপনার বাবু যদি মিউকাস অপসারণ করতে না পারে, তাহলে বুকে সর্দি বসে যায়। এখানে মিউকাস হলো এক ধরনের তরল বা ঘন চটচটে জাতীয় পদার্থ। কিছু লক্ষণ দ্বারা আপনি বুঝবেন যে আপনার শিশুর সর্দি বুকে বসে গেছে আর তার শ্বাসকার্যের সমস্যা। আপনার শিশুর যদি বুকে সর্দি বসে থাকে, তাহলে তার শ্বাস নিতে কষ্ট হবে ও ভারী শ্বাস নিবে। কাশি থাকবে সাথে। বাচ্চার কাশি হলে বুঝবেন বাচ্চার ঠান্ডা লেগেছে এবং বুকে প্রচুর মিউকাস জমে থাকলে কাশি হয়। বাচ্চার ঠান্ডায় অনেক সময় শরীর জ্বর জ্বর ভাব থাকে, আবার জ্বর নাও থাকতে পারে। বিশেষ নজর রাখুন। এই সময় শিশুরা শারীরিকভাবে খুবই দুর্বল থাকে, তাই তাদের মেজাজ খিটখিটে থাকে। যদি আপনার বাবুর মেজাজ হঠাৎ কোনো পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে লক্ষ্য রাখুন বুকে সর্দির জন্য এরকম হচ্ছে কিনা। সর্দি হলে বাচ্চাদের নাক বন্ধ হয়ে থাকে, যার কারণে তারা ঠিকমতো শ্বাস নিতে ও ঘুমাতে পারে না। এটা বড়দের পাশাপাশি ছোটদেরও খুব কষ্টের বিষয়। ক্ষুধামন্দা দেখা দিতে পারে। বুকে সর্দি বা কাশি বসে গেলে আপনি ঘরোয়াভাবে কিছু নিয়ম মেনে সহজে প্রতিকার করতে পারেন। এক্ষেত্রে ভাপ নেওয়া একটি কার্যকর পদ্ধতি। এতে করে বুকের ভিতরে জমে থাকা মিউকাস শিথিল করতে সাহায্য করে, যার ফলে সহজে বাহিরে বেরিয়ে আসতে পারবে এবং ঠান্ডা বা সর্দি থেকে দ্রুত উপশম হবে। বাচ্চাদের আপনি একটি সুতি কাপড় হালকা গরম করে নাকের দুপাশে এবং বুকে হালকা গরম ভাপ দিন। এতে আপনার শিশু আরাম বোধ করবে। আর যদি নাক বন্ধ হয়ে থাকে, তাহলে নাকের দুপাশে ম্যাসাজ করুন। ৫ থেকে ৬ বার করে সারাদিনে ৩ থেকে ৪ বার করুন। এতে বন্ধ নাক খুলে যাবে। আপনার বাচ্চার বয়স যদি ৬ মাসের কম হয়, তাহলে বুকের দুধ পান করান বারবার। এতে সংক্রমণ থেকে রক্ষা পাবে এবং বাচ্চা ঘুমের সময় তার মাথা একটু উঁচু করে রাখুন। এতে নাক দিয়ে শ্লেষ্মা নিঃসরণে সাহায্য করবে এবং বুক পরিষ্কার হয়ে যাবে। আপনার বাবুকে সরিষার তেল মালিশ করতে পারেন। কালো জিরা ও রসুনের সাথে সরিষার তেল গরম করে বাচ্চার বুকে মালিশ করতে পারেন। এতে বাবুর অনেকটা আরাম বোধ করবে। বাচ্চাকে এই শীতে মোজা, আরামদায়ক হাতাসহ সোয়েটার ও টুপি পরিয়ে রাখুন। বাচ্চারা ঠান্ডা বা সর্দি লাগলে এই সময়টাতে কিছুই খেতে চায় না। তাই আপনি চেষ্টা করুন তাকে অল্প খাবার দিতে, কিন্তু বেশি পুষ্টিদায়ক খাবার দিতে। এক্ষেত্রে চিকেন নুডলস স্যুপ দিতে পারেন। এই খাবার বাবু অল্পতেই বেশি নিউট্রিশন পাবে। এই খাবারটি বাবুর ফুসফুস থেকে মিউকাস অপসারণ করবে এবং ফুসফুসকে পরিষ্কার করবে এবং এই খাবারটি হজমেও কম শক্তি লাগে। লেবু ও মধু দিতে পারেন। লেবুতে প্রচুর ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তুলসী পাতার রস করে খাওয়াতে পারেন। এটিও দারুণ কার্যকর ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনাদের কিছু সতর্ক সংকেত এর দিকে লক্ষ্য রাখতে হবে। যদি দেখেন বাচ্চার বুকে গুরুতর সর্দি জমে গেছে, শ্বাস নিলে বুকের খাঁচা দেবে, বাচ্চার ঠোঁট নীল হয়ে গেছে এবং শ্বাস নেওয়ার সময় বুকে শব্দ হচ্ছে, তাহলে ঘরোয়াভাবে চিকিৎসা না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। অনেক সময় ঠান্ডা থেকে বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। এই শীতে আপনার বাচ্চার যত্ন নিন।
আর বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।